ভোটের আগে উত্তপ্ত সাগরের চক ফুলডুবি মুড়িগঙ্গায় তৃণমূল কংগ্রেসের পতাকা ছিঁড়ে ফেলার অভিযোগ। বঙ্কিমচন্দ্র হাজরার সমর্থনে লাগানো ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ এবং এই অভিযোগকে কেন্দ্র করেই যথেষ্ট উত্তপ্ত হয়েছে ওই এলাকা। আপনাদের জানিয়ে রাখি, সাইকেলটা এখানে পড়েছিল, এই তো সাইকেলের সাইকেলের সাগর কেন্দ্রে বঙ্কিমচন্দ্র হাজরা তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বিজেপির প্রার্থী সুমন্ত মণ্ডল। এই কেন্দ্রে প্রায় ৯,২৫৪ জনের নাম বাদ গিয়েছিল। ২০২১-এর বিধানসভা নির্বাচন উপলক্ষে হিসেবে এই কেন্দ্রে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেস। ২৯,৮৪৬ ভোটে জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। ফলে জেতার বিষয়ে যথেষ্ট আত্মবিশ্বাসী তৃণমূল কংগ্রেস। তাদেরই ব্যানার পতাকা ছিঁড়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। বিশদে জানবো ঘটনাটি সম্পর্কে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কোয়েল মণ্ডল। কোয়েল, কি জানা যাচ্ছে, ঠিক কি অভিযোগ তৃণমূল কংগ্রেসের? একদমই, দেখো, বিধানসভা নির্বাচনের আগে দক্ষিণ চব্বিশ পরগনার যে সাগর বিধানসভা, সেই সাগর বিধানসভার মুড়িগঙ্গা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ৩৭ নম্বর বুথ এলাকা, সেখানে রবিবার দিন অর্থাৎ গতকাল রাত্রিবেলা সকলের নজর এড়িয়ে বেশ কিছু দুষ্কৃতী তৃণমূল প্রার্থী বঙ্কিমচন্দ্র হাজরার সমর্থনে লাগানো ব্যানার এবং তৃণমূলের দলীয় পতাকা ছিঁড়ে ফেলেছে বলে এমনটাই অভিযোগ সামনে আসছে। সকালে বিষয়টি তৃণমূল নেতৃত্বদের নজরে আসে এবং স্থানীয়রা যেমনটা বলছে যে শুধু পতাকা ছেঁড়াই নয়, তৃণমূল কর্মীর বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা দুটি সাইকেলও পুকুরে ফেলে দেওয়া হয়েছে বলে অভিযোগ সামনে আসছে। বিষয়টি প্রকাশ্যে আসতেই আজ সকালে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে সাগর থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছয়, পরিস্থিতি খতিয়ে দেখে এবং এলাকায় তৃণমূল নেতৃত্বরাও তারা উপস্থিত হন। তৃণমূল যেমনটা দাবি করছে যে রাজনৈতিকভাবে সাগর বিধানসভায় তৃণমূলের সঙ্গে লড়াই করতে না পেরে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই এলাকাকে অশান্ত করে তুলতে এই কাজ করছে। যদিও বা তৃণমূলের করা এই সমস্ত অভিযোগ অস্বীকার করে এবং এই অভিযোগগুলোকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিচ্ছেন স্থানীয় বিজেপি নেতৃত্বরা। নতুন করে যাতে এলাকায় কোনো রকম অশান্তি পরিস্থিতি তৈরি না হয়, তাই পুলিশের নজরদারি এবং পুলিশের টহলদারি বাড়ানো হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে সাগর থানার পুলিশ। ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি কোয়েল মণ্ডল।